শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমাদের আঁকার বিষয় হচ্ছে রেইনি ডে। বৃষ্টির দিনের একটি ছবি আমরা আঁকব। গত ক্লাসেও আমি তোমাদেরকে দেখিয়েছি এই বৃষ্টির দিনের ছবি, গ্রামীণ পরিবেশে একটি বৃষ্টির দিনের ছবি। আজকে আমরা দেখাবো শহরের বৃষ্টির দিনের ছবি। শহরে বৃষ্টির যে দিনটি থাকে কি করে মানুষ উদযাপন করে এবং পানিবন্দী হয়ে গেলে মানুষের জন্য কতটা দুর্বিষহ হয়ে যায় জীবন, সেটাই আমি আজকে তোমাদেরকে এই চিত্রের মাঝে ফুটিয়ে তোলার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, বৃষ্টিকে বোঝাবার জন্যে প্রোটেকশনের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হয় ছাতা। এই ছাতা মাথা দিয়ে মানুষ যাচ্ছে, এরকম একটি ছবি যদি আমরা আঁকি, একটি ফিগার সাথে যদি আমরা বৃষ্টি পড়ছে এরকম বুঝিয়ে দিই, তাহলে বৃষ্টির দিনের ছবিটি হয়ে যাবে খুবই সহজ কম্পোজিশন দিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি প্রথম দিকে দুইটি ফিগার এঁকে দিব খুব স্মুথলি, ধীরে ধীরে। পরবর্তীতে এই ছবিতে আরও কিছু ফিগারের কম্পোজিশন ব্যবহার করব, সেগুলো আমি দ্রুত এঁকে দিব, কারণ ছবিটা অনেক বেশি লং হয়ে যাবে সেই চিন্তা থেকে। শিক্ষার্থী বন্ধুরা, পুরো ভিডিওটি দেখলে তোমরা শহরে কি করে মানুষ বৃষ্টির দিনে তাদের সময়কে অতিবাহিত করে এবং তুমি তোমার ড্রয়িং খাতায় খুব সহজে একটি বৃষ্টির দিনের ছবি আঁকতে পারবে। এবং সবচেয়ে মজার বিষয় হলো, তোমাদের এখন শিল্প সংস্কৃতি যেই বইটি আছে, এখানে বৃষ্টির ছবির বিষয়টি বলা আছে। সেই চিন্তাভাবনা থেকেই এই ছবিটি এঁকে দিচ্ছি এবং সর্বস্তরের ভিউয়ার্স যারা আছেন তারাও এই ছবিটি সহজেই আঁকতে পারবেন, যাদের ছবি আঁকা ভালো লেগে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, যদি ছবি আঁকা ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটির সাথে থাকার জন্য বিশেষ অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যদি ছবি আঁকা ভালো হয়ে থাকে, অন্য বন্ধুদেরকে দেখাবার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করে দিবেন। আশা করি ভিউয়ার্স এবং শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ছবি আঁকাটি দেখে উপকৃত হবে। আর তোমরা উপকৃত হলেই আমার এই ছবি আঁকাটি সার্থক। এরপরের ফিগারগুলো আমরা দ্রুত এঁকে দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, একটা ছবি যে কতভাবে কম্পোজিশন করা যায় সেটা তুমি ছবি আঁকতে আঁকতে বুঝে যাবে। মানে এই একই ফিগার সামনে পেছনে এই সমস্ত জিনিস করে কম্পোজিশন দিয়ে করলেই কিন্তু ছবিটাকে আমরা নানাভাবে উপস্থাপন করতে পারি। তবে ছবির ক্ষেত্রে শিক্ষার্থী বন্ধুরা, পার্সপেক্টিভের যে বিষয় আমরা সেটা আজকে ব্যবহার করেছি। সামনের মানুষগুলো বড় এবং পেছনের মানুষগুলো তুলনামূলক ছোট। এরপরে আমরা শহরের বিল্ডিংগুলো ব্যবহার করব। স্কেল দিয়ে ব্যবহার করছি আর্কিটেকচার, এর পার্ট হলো বিল্ডিং। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ফ্রি হ্যান্ডও ছবিটি আঁকতে পারো। তবে ইদানিংকালে যেটা আমরা দেখতে পাচ্ছি, সহজে ছবি আঁকার জন্যে ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হচ্ছে যাতে শিক্ষার্থীরা সহজে ছবি আঁকতে পারে। তবে শিক্ষার্থী বন্ধুরা, যারা দীর্ঘ টাইম ছবি আঁকা শিখতে চাও তারা ফ্রি হ্যান্ডে আঁকার চেষ্টা করবে। মূলত ছবি আঁকতে হয় ফ্রি হ্যান্ডে। কিছু বিষয় আছে স্কেল অথবা অন্যান্য ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে করা যায়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ফ্রি হ্যান্ডে ছবিটা আঁকতে হয়। যেমন এখানে আমি বিল্ডিংগুলো দিয়েছি স্কেল ব্যবহার করে, কিন্তু ফিগারগুলো দিয়েছি আমি ফ্রি হ্যান্ডে। গাছ এগুলো ফ্রি হ্যান্ডে ব্যবহার করছি। শিক্ষার্থী বন্ধুরা, এই শহরে একটা মজার বিষয় থাকে কারেন্টের তার। সে কারেন্টের তার যদি আমরা ব্যবহার করতাম ছবিটি আরও বেশি চমৎকৃত হতো, কিন্তু তোমাদের চিন্তা করে এই অংশটুকু আমি ব্যবহার করিনি, কারণ অনেকের ক্ষেত্রেই এই ছবি আঁকাটা অনেক ক্ষেত্রেই দুর্বিষহ ওঠে যখন ছোট ছোট বিষয়গুলো তাদের
শেখাতে দুর্বলতা থাকে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বড় যে কোনো চিত্র শেখার আগে ছোট ছোট বিষয়গুলো প্র্যাকটিস করবে, তাহলে খুব সহজেই ছবি আঁকতে পারবে। আমাদের ছবি আঁকা কমপ্লিট হয়ে গেল। আমি একটি পিঙ্ক কালারের ছাতা ব্যবহার করছি। আজকে আমরা দুইটি রং ব্যবহার করব, এক পেন্সিল কালার, দুই পেস্টেল কালার। ছোট ছোট বিষয় করবার জন্য পেন্সিল কালারটি ব্যবহার করব এবং বৃষ্টির যে ফিল সেটা নিয়ে আসার জন্য পেস্টেল কালার ব্যবহার করব। শিক্ষার্থী বন্ধুরা যাদের কাছে একটি কালার আছে, একটি কালার দিয়ে ছবিটি সম্পন্ন করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা বাজারে বিভিন্ন কালারের ছাতা পাওয়া যায়। তোমরা বিভিন্ন কালারের ছাতা এই ছবিতে ব্যবহার করতে পারো। আর সচরাচর আমাদের শহরের জীবনে বা বিভিন্ন প্রেক্ষাপটে আমরা দেখতে পাই যে কালো ছাতার ব্যবহার সবচেয়ে বেশি। তবে শিক্ষার্থী বন্ধুরা তুমি যে কোনো কালারই দিতে পারো একটা ছবিকে, তোমার ইচ্ছে মতো তুমি কালার করবে। আশা করি তোমরা বুঝতে পারবে যে সামনের জিনিসের কালার কতটা ব্রাইট এবং দূরের জিনিসের কালারটা কতটা হালকা। এর কারণ হলো কালার পার্সপেক্টিভ। আমরা সামনের দৃষ্টি ভালো দেখতে পাই, দূরের দৃষ্টি আমরা সেভাবে ভালো দেখতে পাই না। শিক্ষার্থী বন্ধুরা বৃষ্টির ছবিতে প্রথমে আমরা বিল্ডিং গাছপালা কালার করে নিব। তবে এখানে একটি জিনিস মনে রাখতে হবে, এই বিল্ডিং এবং গাছপালা রং করার ক্ষেত্রে লাইট শেডের ব্যবহারটা যাতে বেশি না হয়। কারণ বৃষ্টি যখন নামে তখন সচরাচর আমরা সূর্য দেখি না, অন্ধকারচ্ছন্ন একটা পরিবেশ হয়। সেই পরিবেশটাকে আমরা তুলে ধরার চেষ্টা করব এবং বৃষ্টির ধারা যখন বর্ষণ যেটা যখন বৃষ্টি পড়তে থাকে তখন কিন্তু আকাশটা একটু ধূসর আকার হয়ে যায়। সেই টাইপের কালার আমরা ব্যবহার করার চেষ্টা করব। দূরের বিল্ডিংগুলোতে আমি হালকা করে কালার দিয়েছি, হয়তো বৃষ্টি দেওয়ার পরে এই কালারগুলো বোঝা যাবে না। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সহজেই এই ছবিটি বুঝতে পারছো। তোমরা কমেন্টস করে জানাবে ছবি আঁকাটি কেমন লাগছে এবং তোমরা সহজে বুঝতে পারছো কিনা, বা আরও কি করে ছবি আঁকলে তোমাদের জন্য সহজ হবে। কিছু শিক্ষার্থীর অনুরোধে এই ছবিটি এঁকে দিচ্ছি। এখন বৃষ্টির দিন এবং শিল্প সংস্কৃতি সাবজেক্টে এই বৃষ্টির দিনের ছবিটি ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে দেওয়া আছে। যারা পরীক্ষা সংশ্লিষ্ট তাদের জন্য বিষয়টি খুবই চমৎকার হবে। গাছে আমরা একটি কালার শিখছি বা ছবি আঁকা পছন্দ তাদের জন্য ছবিটি ব্লু গ্রিন চমৎকার হবে। এরপরে আরেকটু দূরের গাছকে আমরা প্রথমে প্রুশিয়ান ব্লু কালারটি দিয়ে তারপরে ডার্ক ব্লু গ্রিন কালারটি ঘষে দিব। শিক্ষার্থী বন্ধুরা এই দৃশ্যে সবচেয়ে চমৎকার রং যেটা আমরা বলি সেটা হবে রাস্তার উপরে পানি, পানির উপরে মানুষের যেই শ্যাডো পড়েছে সেটাই চমৎকার একটি বিষয় হয়ে দাঁড়াবে। ফিগার তোমার ইচ্ছে মতো তুমি কালার দিয়ে নিবে, তবে একটা জিনিস মাথায় রাখবে, সবসময় কন্ট্রাস্ট কালার বা ছবির সাথে যাতে মিশে না যায় সেই টাইপের কালার ব্যবহার করার আমরা চেষ্টা করব। পানিতে প্রথমে আমরা স্কাই ব্লু কালারটি ব্যবহার করব। রাস্তার পানি, এখানে নিচে আমরা পিচ কালার যেই ফ্লেভার সেটা আমরা উঠিয়ে দিতে পারি, কিন্তু এই ক্ষেত্রে তোমাদের জন্য একটু কঠিন হবে বিধায় আমি সরাসরি রাস্তার কালারটি দিয়ে পানিতে প্রাথমিক একটি শেড ব্যবহার করছি। যে ড্রেসগুলো ব্যবহার করেছে ওরা সেই ড্রেসটি আমরা ব্যবহার করলাম।
শিক্ষার্থী বন্ধুরা, আকাশে প্রথমে আমরা মেঘের উপরে ব্ল্যাক কালার ব্যবহার করব। এই ব্ল্যাক কালারের উপর আমরা পার্সিয়ান ব্লু, তারপরে আমরা ব্যবহার করব লাইট গ্রে, এরপরে আল্ট্রামেরিন অথবা স্কাই কালার ব্যবহার করে আমরা আকাশটি কমপ্লিট করব। এই আকাশের রঙটি হলো এই ছবির একটু জটিল প্রক্রিয়া। যে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিকে আমরা ফুটিয়ে তুলব কালারের মাধ্যমে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা রঙটি সহজেই করতে পারবে। আমি রং দিয়ে পরবর্তীতে টিস্যু দিয়ে ঘষে দিচ্ছি, অথবা তোমরা এখানে লাইট গ্রে কালারটি ব্যবহার করো এই রংটিকে মিশাতে পারবে। এরপরে ব্যবহার করছি কোবাল্ট ব্লু কালার, 6 নাম্বার কালার টিটি কোম্পানির, এবং এই রংটি আমরা বাঁকা করে দিচ্ছি। এরপরে শিক্ষার্থী বন্ধুরা আমরা যে আগে ঘর বাড়ি রং করে রেখেছি তার উপরে রংটি দিব। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা রংটি দেখে উপকৃত হলে এবং ছবিটি এঁকেও তোমরা খুব সহজে রং ফুটিয়ে তুলতে পারবে। সবশেষে আমরা হোয়াইট কালার দিয়ে বৃষ্টির যেই ফোঁটা সেটা বুঝাবো, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা কোবাল্ট ব্লু কালার দিয়ে বৃষ্টির ফোঁটা বুঝাবো ছবিটার বেশি লাইট শেড বোঝাবার জন্য। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। এরপরে পানিতে আমরা গাছ এবং বিল্ডিং মানুষের শেডটাকে কমপ্লিট করলে আমাদের ছবিটি খুব সুন্দরভাবে ফুটে উঠবে।
শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় ভিউয়ার্স, যদি ছবি আঁকা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি।